A very good evening to all of you. It's only recently that I came to realize and to know that what Shankhuda has done for us by accepting to come this evening is absolutely unique, and there is no other word for expressing our emotions but the one word we chose to introduce his coming, and which is that we are absolutely overwhelmed. I never knew that Shankhuda ke achen. I just knew that I liked some lines which he read, and then when this evening was thought out, I was absolutely thrilled when he বললেন হ্যাঁ আমি তোমার এখানে কবিতা পড়ব। বাট সেই সময় আমি জানতাম না যে এনার এই হ্যাঁ বলা কত একটা মহত্বপূর্ণ একটা জিনিস হয়েছে। ওনাকে বললাম যে একদিন এরকম চুজ করুন যা ফুল মুন থাকে, কেননা ছাতের একটা আনন্দ থাকবে সেই দিন। তো উনি স্বীকার করলেন আর আজকের দিন চুজ হয়ে গেল, একটা হিস্টোরিক ডে। We started having addas on his poetry from about 3 months. We made an announcement in the book fair. We put up posters everywhere. Put up posters in the university campuses and colleges, requesting people to come and share and understand and feel the sensitivity of this outstanding poet. And every Saturday we met and we took out a piece of his poetry. And we got lost in the great feast which lay in front of us. I do not wish to say much more because I'm really looking forward to this lovely evening. And I'm also very, very grateful to Chinmoy, who has now become very close to us and who has taken it upon himself to carry this evening forward from here onwards. Of course, all of you who have come, the galaxy, that is, it's impossible to take the names, and because at the rooftop there is one small thing which we do is that we request people who have got prefixes and suffixes, we request them to leave these prefixes or suffixes outside the rooftop and come here just like one of us. We have been doing poetry for the last 4 years, and we felt that to read his poetry with a great deal of feeling and understanding, and to understand what is inside the poems, we get them translated. The intention is that through the medium of translation, Shankhuda has become a part of us, because we made an effort to understand the words, we have made an effort to understand the feeling behind the poetry. So Shankhuda will read his poetry for a short while, half an hour, 40 minutes, I do not know. After he takes a rest, during that period of rest, some of the translations will be read, and so the effect of Shankhuda's poetry is not lost, and he comes back. শঙ্কুদা কবিতা পড়ার আগে আমি মাত্র কয়েকটা কথা বলবো যাতে সুরটা বজায় থাকে। হিম পরে ইতিহাসের পাতায়, খোলা ছাতের সেই অন্তরাতে, বলো তুমি বলো। সব রকম শীতকার ও ভাঙচুরময় হট্টগোলের মধ্যে তিনি সম্পূর্ণ এককভাবে স্বতন্ত্র। শঙ্খ ঘোষ। এমন এক সময় যখন মানুষ কথা বলে না, ঠোঁট কথা বলে। মানুষ লেখে না, আঙুল লেখে। আর তারই মধ্যে গভীরতার এক স্নায়ব স্রোত মূলে তিনি আমাদের টেনে নেন, তৈরি হয়ে ওঠে এক স্পেস। এক অস্থির ও অসুস্থ সময়ে সুস্থিত এক কেন্দ্রবিন্দু থেকে জীবনযাপনের এক সামগ্রিক পাঠ মেলে ধরতে চান তিনি। কখনো ছড়া ছড়াকে
একেবারে নিজের মতো করে ভেঙে চুরে মেজে ঘষে কবিতার বলয়কে প্রসারিত করে নেন। ভাষা ও ছন্দ নিয়ে তাঁর পরীক্ষা নিরীক্ষার শেষ নেই। যে কোনো লেখকেরই একটা মূর্তি তৈরি হয়ে ওঠে পাঠক মনে। পাঠক মন সেই মূর্তি দিয়ে তাকে একরকম বেঁধে ফেলে বলা যায়। পাঠক মন যতই চেষ্টা করুক, নিবিষ্ট পাঠকেরা জানেন শঙ্খঘোষ প্রত্যেকবার নিভৃতে নিজের মূর্তি নির্দ্বিধায় ভেঙে ফেলতে চেয়েছেন। তাই তিনি হয়ে উঠতে পেরেছেন নিজেই এক প্রতিরোধ। পৃথিবীর মুখের দিকে মুখ, এক লতাগুল্মময় অন্তঃস্থলের দিকে মুখ। একবার লিখেছিলেন, বাইরের দিকে মুখ, ভিতরের দিকে মুখ, এই দুই নিয়ে আমাদের দৈনন্দিন, আর এই দুয়ের মধ্যে একটা সংঘর্ষও চলেছে নিরন্তর। সংঘর্ষ থেকে জেগে উঠছে তৃতীয় এক সত্তা, সেটাই আবার হয়ে ওঠে প্রথম, দেখা দেয় আবার তার বিরোধী কোনো দ্বিতীয় সত্তা, আবার তারও থেকে তৃতীয়ের জন্ম। এইভাবেই চলতে থাকে জীবন অথবা কবিতা, লিখেছিলেন তিনি। সরে আসেন ভিতরের দিকে, তাঁর ভাষায় একলার দিকে, পৃথিবীকে সইতে পারার প্রস্তুতির দিকে, তুমির দিকে, জলপাতালের চিহ্নের দিকে। যেমন পাঁজরে দাঁড়ের শব্দ বা গান্ধর্ব কবিতাগুচ্ছ অথবা সবের উপরে শামিয়ানার শেষাংশ জলে ভাসা খড়কুটোয়, যেখানে সময় আর মহাসময়ের মুখোমুখি এসে দাঁড়াই আমরা। যখন ভয়াবহ শব্দ ধুমে ভরে গেছে বাতাস, শব্দের প্রকৃত বোধ কুয়াশায় একা পড়ে আছে, তখন এক অপরূপ সুস্থির সহমর্মিতায় শব্দের ভেতরে তিনি ঢেলে দেন আলো ও নীরবতা। তাই চারপাশের ভণ্ডামি ও মিথ্যে শব্দমায়া জালের মধ্যে শঙ্খঘোষের উচ্চারণ হয়ে উঠতে পারে এত নিবিষ্ট ও গভীর ভালোবাসাময়, আর তৈরি হয়ে ওঠে অন্যতর এক স্পেস শঙ্খঘোষ। এর আগেই বলা হয়েছে যে দুটো ভাগে ভাগ করে কবিতা পড়ব, হয়তো আমার সুবিধার জন্যই বলা হয়েছে সেটা। আমি শুধু এইটুকু বলে নিচ্ছি যে কবিতাগুলি পড়বার আগে তো কবিতার নাম বলব, কিন্তু দুটো ক্ষেত্রে সেটা বলতে পারবো না। আমি প্রথমাংশে পাঁজরে দাঁড়ের শব্দ থেকে খানিকটা পড়ব অন্য কবিতার সঙ্গে, দ্বিতীয়াংশে গান্ধর্ব কবিতাগুচ্ছ থেকে খানিকটা পড়ব অন্য কবিতার সঙ্গে। এই দুটো বইতে কবিতার কোনো নাম নেই, সংখ্যা চিহ্নিত, ফলে শ্রোতাদের খানিকটা অনুমান করে নিতে হবে। আমি খানিকটা নিশ্চয়ই থেমে পড়ব যাতে একটার থেকে অন্যটা বুঝতে পারা যায়। পাঁজরে দাঁড়ের শব্দে সবই চার লাইনের কবিতা, গান্ধর্ব কবিতাগুচ্ছে বারো থেকে চোদ্দ লাইনের কবিতা সব। এর সঙ্গে মিলিয়ে অন্য কিছু কবিতা জড়িয়ে আমি পড়ব, শুরু করছি। সময়, তোমরা এসেছ তাই তোমাদের বলি, এখনো সময় হয়নি। একবার এর মুখে একবার অন্য মুখে তাকাবার এইসব প্রহসন আমার ভালো লাগে না। যেখানে আমার কবর হবে আজ সেখানে জল দিতে ভুলে গিয়েছি। যেসব শামুক তোমরা রেখে গিয়েছিলে তার মধ্যে গাঢ় শঙ্খ কোথাও ছিল না। তোমরা এসেছ তোমাদের বলি, গ্রহে গ্রহে টানা আছে সময়বিহীন স্তব্ধ জাল। আমি চাই আরো কিছু নিজস্বতা অজ্ঞাত সময়ে।
মিথ্যে, এই মুখ ঠিক মুখ নয়, মিথ্যে লেগে আছে। এখন তোমার কাছে যাওয়া ভালো না আমার, তুমি স্নেহে সুদক্ষিণা বটে, মেঘময় ঠোঁট নেমে আসে, তোমার চোখের জলে আজও পুণ্যে ভরে ওঠে রুদ্ধ দেশ, আমি তবু ছিঁড়ে যাই দূরে, এই মুখ ঠিক মুখ নয়, হলুদ শরীর থেমে যায় বোধহীন তাপি, তোমার অনেক দেওয়া হলো, আমার সমস্ত দেওয়া বাকি। মধ্যরাত, আজ আর কেউ নেই, ঘুমন্ত ঘরের নীল জল, ঠান্ডা বারান্দার গায়ে মধ্যরাত দেবতার দ্বীপে হাতে খেলে যায় হাওয়া। আজ চুপ করে ভাবো, এই রাত মৃদু জল ঢেউ, বড় একাকিনী গাছ, মাঝে মাঝে কার কাছে যাব, ঘুমায় ঘরের গায়ে ছায়াময় বাহিত প্রপাত, বুকে খেলে যায় হাওয়া, দুইজনে পাশাপাশি, মাঝে কি পথিক নেই কোনো, এখন বসন খোল, দেবতা দেখুক দুনয়নে, শিশিরে পায়ের ধ্বনি সুদূরতা অধীর জলধি, শুধু বহে যায় হাওয়া। আজ আর কেউ নেই, মাঝে মাঝে কার কাছে যাব, আজ সকাল থেকে কেউ আমাকে সত্যি কথা বলেনি, কেউ না, চিতা জ্বলে ওঠ, সকলেরই চোখ ছিল লোভে লোভে মণিময়, মুখে ফোটে খই, চিতা জ্বলে ওঠ, যা পালিয়ে যা, বলতে বলতে বেঁকে যায় শরীর, চিতা একা একা এসেছি গঙ্গায়, জ্বলে ওঠ অথবা চণ্ডাল, দেখাও যেভাবে চাও সমীচীন ছাই মাখা নাচ। মানে কোনো যে মানে নেই, এটাই মানে, বন্য শুকরি কি নিজেকে জানে, বাঁচার চেয়ে বেশি বাঁচে না প্রাণে, শকুন এসেছিস কি সন্ধানে, এই নে বুক মুখ হাত নে পানে, ভাবিস পাবি তবু আমার মানে, অন্ধ চোখ থেকে বধির কানে ছোটে যে বিদ্যুৎ, সেটাই মানে, থাকার চেয়ে বেশি থাকে না প্রাণে, ছুটেছে উন্মাদ এখনো ত্রাণে রেখেছে নির্ভর, সহজ জানে ভাবে সে পেয়ে যাবে জীবনে মানে, বিভোর মাথা কেউ খুঁড়েছে সানে, কিছু বা ভীরু হাত আফিম আনে, জানে না বাঁচে কোন বীজাণু পানে, কোনো যে মানে নেই, সেটাই মানে, কোনো যে মানে নেই, সেটাই মানে। বড় বেশি দেখা হলো, বড় বেশি দেখা হলো, যা দেখার পাপে শরীরের রন্ধ্রে রন্ধ্রে ভরে যায় ত্রাণহীন নিরন্ধ্র কালিমা, যদি বাঁচাতে চাও দুই চোখে ঘষে দাও তুঁতে, চোখের তারায় দাও তরবারি উদ্দাম লবণ, জ্বালাও গন্ধক ধূম হলাহল, ধ্বংস করে দাও চেতনা চৈতন্য বোধ, লুপ্ত কর অনুভব স্বাদ, শিরায় ছড়াও আর্দ্র ধারাময় সরীসৃপ দাহ, কটাহে ঘোরাও দণ্ড অক্ষিপট, ঝিল্লি কণিনিকা ছিন্ন করে নাও, ছিন্ন অন্ধ করে দাও দুই চোখ। বড় বেশি দেখা হলো, ধর্ম তো যা দেখা অপরাধ,
পাঁজরে দাঁড়ের শব্দ, ভোর এলো ভয় নিয়ে, সেই স্বপ্ন ভুলিনি এখন। স্থির অমাবস্যা আমি শিয়রে দাঁড়িয়ে আছি দিগন্তের ধারে, দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে আমার শরীর যেন আকাশের মূর্ধা ছুঁয়ে আছে। বুক থেকে হাতে খুলে নিয়েছি পাঁজর, আর তালে তালে নাচে সেই হাত, গ্রহ নক্ষত্রের দল ঝমঝম শব্দে বেজে ওঠে। স্তূপ হয়ে অন্ধকারে সোনারঙা সুরই ওঠে আর উঠে ঝরে পড়ে, সেই সুরে খুলে যায় নামহারা গহ্বরের মৃতদেহগুলি, পিছনে অলিক হাতে তালি। অবসন্ন ফিরে দেখি ঘাসের উপরে শুয়ে আছে পুরনো বন্ধুর দল, শিশির মাখানো শান্ত প্রসারিত হাতগুলি বাঁকা। পাঁজরে দাঁড়ের শব্দ রক্তে জল ছলছল করে, নৌকর গলুই ভেঙে উঠে আসে কৃষ্ণা প্রতিপদ, জলজ গুল্মের ভারে ভরে আছে সমস্ত শরীর। আমার অতীত নেই, ভবিষ্যৎ নেই কোনোখানে। ঝড়ে ভাঙা লাইট পোস্ট একা পড়ে আছে ধান খেতে, শিয়রে জোনাকি শূন্যে কাল পুরুষের তরবারি, যুদ্ধ হয়ে গেছে শেষ নিঃশব্দ প্রহর দশ দিকে, যেদিকে তাকাও রাত্রি প্রকাণ্ড নিকষ সরোবর। চোখের পাতায় এসে হাত রাখে শ্লথ বেল পাতা, পাকা ধান নুয়ে পড়ে আদরে ঘিরেছে শরীরকে, বালির গভীর তলে ঘন হয়ে বসে আছে জল। এখানে ঘুমনো এত সনাতন, জেগে ওঠা তাও। ভাসন্ত সবের মুখে বসেছিল দক্ষিণের পাখি, সূর্যের অন্তিম হাত মুছে দিয়েছিল দুঃখ রেখা, পলিতে পলিতে দেশ ছেয়ে যাক, যায়নি এখনো। ভাসন্ত সবের পাখি সূর্যের কুহরে উড়ে যায়, আর্তনাদ করে ওঠে, দুহাত বাড়িয়ে বলে এসো সর্বনাশে, এসো আগ্নেয় গুহায়, এসো বোধে, এসো ঘূর্ণিপাকে বিজে অন্ধের ছোঁয়ায়, এসো এসো শিখরে গরল ঢেলে, শিখরে জাগিয়ে দেব জ্বালা। ঘরবাড়ি ভিজে যায় অশান্ত ধানের মাঝখানে, রবিউল বসে দেখে এরকমই মেড় বা গমকে ভরেছিল সময়ের স্তরগুলি একদিন, আজ বাজনা রয়েছে পড়ে, ফিরে গেছে বাজাবার হাত। আমি আছি এই শুধু, আমার কি কথা ছিল কোনো? যতদূর ফিরে চাই আদি থেকে উপান্ত অবধি, কথা নয় বাঁচা দিয়ে সমূহ প্রবাহ পাব বলে এই দুই অন্ধ চোখ ভিজিয়ে নিয়েছে অন্ধকারে। নদী খুব নদী নয়, ভেজায় পায়ের মূল পাতা, প্রেম তত প্রেম নয়, ঘিরে আছে সীমানা কেবল। শ্মশানও তেমন ধুনি সাধনার বিশালতা নয়, রাত্রি শুধু বীজময়, ভোর শুধু ভোরের বাগিচা। এই উষ্ণ ধান খেতে শরীর প্রাসাদ হয়ে যায়, প্রতিটি মুহূর্ত যেন লেগে থাকে প্রাচীন স্ফটিক। সীমান্ত পেরিয়ে যেই পার হই প্রথম খিলান, ঘর থেকে ঘর আর হাজার দুয়ার যায় খুলে।
পদক্ষেপে পদক্ষেপে এক অক্ষহীন বৃষ্টিরেখা স্তব্ধ বসতির দিকে ধেয়ে আসে প্রান্তর পেরিয়ে। প্রস্তুত ছিল না রথ, ঢাল বর্ম দূরে, পড়ে আছি খোলা দশ দিগন্তের মাঝখানে সিক্ত পরাভূত। শিকড় ব্যথিত শিরা, মানুষের অতল উৎসাস, এর ওর মুখে এত ভাঙা ছবি সাজিয়ে রেখেছ। জানো না আমিও ঠিক সেইভাবে চেয়েছি তোমাকে, মাটিকে আঙুল দিয়ে খুঁড়ে ধরে যেভাবে বট। এখানেই ছিলে তুমি, এইখানে ছিলে একদিন, ছুঁয়ে দেখি লাল মাটি, কান পেতে শুনি শালবন, সমস্ত রাত্রির প্রেত সঙ্গে নিয়ে ঘুরি আর দেখি তোমার শরীর নেই, তোমার আত্মাও আজ ঢেকে গেছে ঘাসে। আমি কি মৃত্যুর চেয়ে ছোট হয়েছিলাম সেদিন? আমি কি সৃষ্টির দিকে দুয়ার রাখিনি খুলে কাল? ছিল নাকি সস্পদল আঙুলে আঙুলে, তবে কেন হীনতম অপব্যয় ফেলে রেখে গেছো এইখানে? পাত্র তো সুন্দর, কিন্তু কানায় কানায় ভরা বিষ। দেখো, অভিভূত হও, ঠোঁটে তুলে নিও না কখনো। ঝলক লেগেছে চোখে, দুপুরে পারদ হলকা ওঠে, চেতনা বধির করে ভাসমান তরল আগুন। উঁচু হয়ে জেগে আছে নষ্ট প্রতিভার মরা ডাল, আকণ্ঠ কলঙ্কে বুঝি দুঃখ উঠেছিল কত দূর। আজ নেমে গেছে সব, ছিন্ন শ্বাসগুলি মনে রাখো, দুপাশে মহুয়া কিন্তু মাঝখানে সামাজিক সাঁকো। ঝাঁপ দিয়ে উঠে আসে কয়েক রক্তিম বিন্দু জল আমার বুকের কাছে, নিশ্চিন্ত শকুন ডানা ঝাড়ে। সবুজ সবুজ হয়ে শুয়েছিল প্রাকৃত পৃথিবী, ভিতরে ছড়িয়ে আছে খুঁড়ে নেওয়া হৃৎপিণ্ডগুলি। আমার শরীরে কোনো গান নেই, কাঠুরেরা আসে একে একে কেটে নেয় মরা ডাল গুঁড়ি ও শিকড়, তারপরে ফেলে রাখে মাঠের পশ্চিম পাশে, আর দূরের লোকেরা এসে ধুলো পায়ে বেচা কিনা করে। দাও ডুবে যেতে দাও ওই পদ্মে কোরকে কোবলে, দাও চোখ ধুয়ে দাও ভোরের আভায় জন্মভোর, শিরায় শিরায় বাঁধ পাপড়িগুলি ঢেকে বলে যাও, ফিরে যাওয়া যাওয়া নয়, সেই আরো কাছাকাছি আসা। নিচু হয়ে এসেছিল যে মানুষ অপমানে ঘাতে, ঝরে গিয়েছিল যার দিনগুলি প্রহরে উজানে, তারই কাছে এসে ওই পাঁজরে পালক রেখেছিলে, তোমার আঙুলে আমি ঈশ্বর দেখেছি কাল রাতে। কেন কষ্ট পাও, কেন ওই হাতে হাত ছুঁতে চাও? জলের লহরী যেন ভাস্কর্য ধরেছে বুকে এসে, পুরনো অভ্যাস বসে দাঁড়িয়ে রয়েছে নষ্ট মাথা, চন্দন পায়ের তলে, চোখের পাতায় তুলসী পাতা। প্রগাঢ় অন্যায় কোনো ঘটে গেছে মনে হয় যেন, কিছু কি দেবার কথা, কিছু কি করার কথা ছিল? থেমে থাকা বৃষ্টিবিন্দু হাড় থেকে টলে পড়ে ঘাসে, ভেজা বিকেলের পাশে ডানা মুড়ে বসে আছে আলু। কিছু না পারার এই ক্লিব খোলসের বন্দি ভ্রূণ গোপন রাত্রির স্তূপে পড়ে আছে পরিত্যাগে রাগে, হাওয়ায় জাগানো মুখে
অবিরাম জ্বলে থাকে খার, সহজ হয়নি তার যে কোনো সহজ অধিকার। প্রতি মুহূর্তের ধান শক্ত মুঠোয় রাখি ধরে, তারপরে যায় যদি অবাধ সন্ন্যাসে ঝরে যায়। এই মাঠে আসে যারা সকলেই বোঝে একদিন এই মুহূর্তের মুখ আর এক মুহূর্তে সত্য নয়। খুব অল্প ভালো লাগে এই সব বহু বিচ্ছুরণ, খান খান হতে থাকা রং করা সামাজিকতায়, মাটির ভিতরে শস্য নিভৃত আশ্বাস নিয়ে বাড়ে, বুকে ইথারের ভারে নিশ্চল হয়েছি একেবারে। ঘিরে ধরে পাকে পাকে, মুহূর্তে মুহূর্ত ছেড়ে যাই, জল পাতালের চিহ্ন চরের উপরে মুখে ভাসে, তাঁবু হয়ে নেমে আসে সূর্য প্রতিভার রেখাগুলি, স্তব্ধ প্রসারিত মূল, এ আমার আলস্য পুরাণ। আসছিলুম সনাতনীর মাঠ পেরিয়ে, বুকেও অল্প চাপ ছিল, সলতে জলার তাপ ছিল, মুখোমুখি হতেও পারে গ্রহের ফেরে, পাশে পাশে সতর্জন, দেহ কোথায় দেহ কোথায় বলতে বলতে তাড়া করল নাগরজন। এখনো সব শুনতে পাই না, পকেটে এক ঝাপসা আয়না, ভাঙা চিরুনি, চাদর মুড়ি, নৌকো চটি। আসছিলুম আসছিলুম তোমার প্রতি। জাবাল সত্যকাম আচার্য বললেন, এমন বাক্য ব্রাহ্মণেই সম্ভব। হে সৌম্য, সমিধ আহরণ কর, তোমায় উপনীত করব, কারণ সত্য থেকে তুমি ভ্রষ্ট হওনি। ক্ষীণ ও দুর্বল গোধনের চারশো তাকে পৃথক করে দিয়ে বললেন, অনুগমন কর। বনাভিমুখে তাদের চালিত করে সত্যকাম জানালেন, সহস্র পূর্ণ না হলে আমি ফিরব না। ছান্দোগ্য উপনিষদ। তুমি দিয়েছিলে ভার, আমি তাই নির্জন রাখাল। তুমি দিয়েছিলে ভার, আমি তাই এমন সকাল সন্ধ্যা আজানু বসেছি এই উদাসীন মর্যাদায়, চেয়ে আছি নিঃস্ব চোখে চোখে। এ কি ভালোবাসে ওকে, ও কি একে ভালোবাসে, আমারই দুহাতে যেন পরিচর্যা পায়, ভালোবাসাবাসি করে। যখন সহস্র পূর্ণ হবে ফিরে যাব ঘরে, যখন সহস্র পূর্ণ হবে আয়তন বান এই দশ দিক বায়বীয় স্বরে, ফিরে নেবে ঘরে। এখন অনেকদিন বন্ধুদল তোমাদের হাতে হাতে নই, এখন স্পষ্টই আমার আড়াল বনবাস। ভাবো সেই সন্ধ্যা জাল অস্ফুট বাতাস, আমি আভাময়ে পায়ে হেঁটে গেছি পাথর বিছানো পথে পথে, তোমার দুঃখের পাশে দীক্ষা নেব ইচ্ছা ছিল কত, প্রেমের পল্লব সর্ব ঘটে। ভেবেছি এত যে দল দল দল, আমারও কি জায়গা নেই কোনো, মাঠের বিপুল ভেঙে দোলানো লণ্ঠন যায় দূরে সরে বালকের স্মৃতি, প্রধান সড়কে আমি আমারও কি জায়গা নেই কোনো, পদ্মার তুফান দেয় টান নৌকো খান খান, পেরিয়ে এসেছি কত সেতু,
তোমার দুঃখের পাশে বসে আছে জনবল, চোখে রূপা ইলিশের দূতি, আমিও প্রণাম করি বুকে লাগে শ্যামল বিনয় ভূমি, তুমি মাথায় রেখেছ হাত স্নেহ ভরে, বল কি তোমার গোত্র পরিচয়? পরিচয় কেন পরিচয় চাও প্রভু? ওই ওরা বসে আছে অন্ধকার বনুচ্ছায়, সকলেই ঋদ্ধ পরিচয়ে, বনে ভরে আগুন কুসুম, আপন সোপানে কারা জলস্রোতে দেখেছিল মুখ, বুকে জলে আগুন কুসুম, আমি যে আমি এই পরিচয়ে ভরে না হৃদয়, কেন চাও আত্মপরিচয়? কোথায় আমার দেশ, কোন স্থিতি মৃত্তিকার কুল, কোন চোখে চোখ রেখে বুকের আকাশ ভরে মেঘে, দেশ দেশান্তর কাল কালান্তর, কোথায় আমার ঘর, তুমি চাও গোত্র পরিচয়? পিছনে পিছনে এত বাধা আছে হৃদয়ের মানে, আর শিকড়ে শিকড়ে জমে টান, গঙ্গা এত বহমান দীর্ঘ দেশকাল জুড়ে, আমারও হৃদয়ে ধুলো পায়ে ফিরে বলে, কোথায় আমার গোত্র, কি আমার পরিচয় মা? ছুটে সরে যাই দূরে, ঘরে পরে সদরে অন্দরে, কি আমার পরিচয় মা? শহরে ডকেও গ্রামে ফুলে ওঠে পরিশ্রম, গাছে ওড়ে রঙিন বেলুন, কি আমার পরিচয় মা? ধরো নদীতীর শোনো শব্দ যেন জমেছিল জাহাজের সারি, জেটিতে জুটায় ভালোবাসা, টন টন শস্যে মুখ ঢেকে যায়, রৌদ্রহীন শস্যের শরীর গলে যায়, কি আমার পরিচয় মা? পোশাকের নিচে আমি, আমার ভিতরে জমে নির্বোধ পোশাক, আমার দেহের কোনো পরিত্রাণ থাক নাই থাক, মুখে ঠিক উঠেছিল গ্রাস, কি আমার পরিচয় মা? দারুণ কুঠারে কেউ ছিঁড়ে দিয়েছিল দড়ি, দ্রুত খুলে যায় সব তরি, টেবিলে গেলাস রেখে উঠে আসে প্রণয়িনী, হাত ভাঁজ করে বলে এসো, কোনোই বাঁকিয়ে ওরা মিশে যায় ক্রিসমাস ভিড়ে, টুইস্ট টুইস্ট টুইস্ট, কিছুতেই কিছু নয়, ললাটে না ভাসায় না নত নীল বুকে কিছু নয়, আমার জিভের বিষে ঝরে যায় জড়তে ভিখারী, সব গাড়ি থেমে থাকে রগমণির রক্তিম নখরে, কি আমার পরিচয় মা? বহু পরিচর্যা জাত আমি প্রভু পরিচয়হীন, ওরা হাসাহাসি করে মুখে থুতু দেয় ঢিল ছুঁড়ে মারে, আমি পরিচয়হীন, জলস্থল সর্বতল আমার বিলাপে কাঁপে পরিচয়হীন, গোপনে আপন ভূমি ক্ষয়ে যায় কবে, যেমন চোখের আড়ে সরে যায় বসন্ত বয়স আর পিয়ানোর পিঠে জমে ধুলো, যেমন উত্তান রাত কেঁপে ওঠে মহোৎসবে নীল, হাতে হাত ছুঁয়ে গেলে বিষ হয়ে ফুলে ওঠে শিরা ও ধমনী, ওরা বলে কিছুতেই কিছু নয়, ভাষায় না পোশাকে না মুখের রেখায় কিছু নয়, কিবা আসে যায় বুকের তরুণে কোনো স্বাগতম রাখেনি যুবতী, কি সুন্দর মালা আজ পরেছ গলায়, আজ মনে পড়ে মাগো তোমার সিঁদুর এই নিখিল ভুবনে, জন্মেছিস ভর্তৃহীনা জবালার ক্রোড়ে, ভাষায় না পোশাকে না মুখের রেখায় নয় চোখের নিহিত জলে নয়, আমি খুব নিচু হয়ে তোমার পায়ের কাছে বলি আজ ক্ষমা করো প্রভু, আয়তনহীন এই দশ দিকে আজ আর আমার দুঃখের কোনো ভারতবর্ষ নেই, বহু পরিচর্যা জাত পথের ভিক্ষায় জন্মদিন প্রভু এই এনেছি সমীদ, অন্ধকার বনুচ্ছায় দীর্ঘতাল বিথি সত্যকাম এনেছি সমীদ, আমার শরীর নাও দুই হাতে পুঁথিও হৃদয়, তুমি চাও আত্মপরিচয়, শস্যময়ে ভালোবাসা প্রান্তরে নিহিত বর্তমান, আমার তো নাম নেই তুমি বলেছিলে সত্যকাম, এখন স্পষ্টই আমার আড়াল বনবাস, এখন অনেক দিন বন্ধুদল তোমাদের হাতে হাতে নই, যখন সহস্র পূর্ণ হবে ফিরে যাব ঘরে,
যখন সহস্র পূর্ণ হবে আয়তন বান এই দশ দিক গাঢ়তর স্বরে ফিরে নেবে ঘরে। এখন আজানু এই উদাসীন মাঠে মাঠে আমার সকাল, তুমি দিয়েছিলে ভার আমি তাই নির্জন রাখাল। আপাতত এই পর্যন্ত। পেহলা পদ। মেরে পিঞ্জর মে পতওয়ার কা স্বর, রক্ত মে জল ছল ছল, নৌকা কে সিরে কো তোড় উঠতা হে প্রতিপদা কা চাঁদ, জল বনস্পতিয়ো কে উলঝাও সে ভারী হে সারি দেহ, কই অতীত নহি মেরা নহি ভবিষ্য হে কহিঁ। আঁধি সে টুটা ল্যাম্প পোস্ট অকেলা পড়া হে ধান কে খেত মে, সিহরতা হে জুগনু শূন্য মে কাল পুরুষ কি তলওয়ার, युद्ध हो गया है शेष निःशब्द प्रहर है दस दिशाओं में, जहाँ भी देखो रात्रि तौलता विराट सरोवर। मिडनाइट टुनाइट देयर इज नो अदर प्लेस, ब्लू वाटर्स ऑफ द सोमनोलेंट स्पेस, ऑन द कूल बालकनी मिडनाइट इन डिविनिटीज लैम्प ब्रीज plays around the arms. Tonight, just reflect quietly the gentle waves of the night, a very lonely tree. To whom will I turn to sometimes? Reposing against the space, the shadowy flowing cataract, a breeze blows through my heart. The two of us, alongside each other, is there no other traveler in our midst? Now, this robe, let the divine gaze with both eyes. Footsteps echoing in the dewfall, distance in the restless waters, only the wind blows. I rose from sleep in this darkness, blind. The words turned to flowers, blood tinted. The color swung on my heart like metal. Somebody led me into the cave. The rocks wanted to expand, sparkling like stars. The void in between spanned across the wide world. Somebody asked me to plunge right in from the blood-tipped peak to the watery earth. Oh, celestial songster, oh, wild one, with senseless hands you've smeared this face with the shade of the water orbs, and yet, even today, all the ways of entry are starved for rain, and my feet stained with blood clots. I had brought disaster, trying to save you from ruin, reached for your hand, but touched your fire instead, and you, holding on to that sad speck of genius in the void, keep gazing at my face in this unbearable mountain. Nobody ever wrote a song on his own or in the dark. The clouds have crushed the rocks on all our hearts. Only for you, O celestial songster, it's through your hand that the rocks and shrubs bring home the sense of being awake forever. Jalmandal ki chhaya pot gaye ho is chehre par, মগর আজ ভি বারিশ কো তরস রহে হ্যাঁ সারে রাস্তে, আর মেরে পাঁও কে পাশ ভি পড়া হ্যাঁ জমা হুয়া খুন। সর্বনাশ কো দ্বারা সর্বনাশ বচানে চলা থা মে, হাত ছুনে গিয়া থা পর কেবল আগ ছু পায়া, আর তুম শূন্য কে ভিতর উস উদাস প্রতিভা কে কণ লিয়ে মেরি তরফ টকটকি লগায়ে হো ইন উঁচে নিচে পাহাড়ো পর। গীত অন্ধেরো মে কভি খুদ হি নহি লিখতা কোই, হম সভি কে দিলো মে বাদলো নে তোড়ে হ্যাঁ পত্থর। ইয়ে সিফ তুমারে লিয়ে হি গন্ধর্ব, তুমারে হাত ছুকর ইয়ে শিলায়ে ভি এহসাস করাতি হ্যাঁ চির জাগ্রতি কা। ধন্যবাদ। অর্ধেক শুনেছে লোকে, বাকিটুকু নিজের মতন বানিয়ে নিয়েছে, তাই তোমার মৃত্যুর পরোয়ানা প্রতিটি কথায় তুমি প্রতি শব্দে নষ্ট হয়ে যাও। সংযোগ কোথায় আছে খুঁজে তাকে পাবে না কোথাও।
অর্ধেক বিষণ্ন হাতে দাঁড়িয়ে রয়েছ প্রান্ত দেশে, কে তোমাকে ভিক্ষা দেবে এমন অজানা অবেলায়, কে তোমাকে স্পর্শ দেবে, কেটে যাবে দিন থেকে দিন, শব্দের ভিতরে তুমি থেকে যাবে বিবাহবিহীন। অর্ধেক বিশ্বাস নিয়ে তবু আজও কথা বল, গাও, আমারই কি দায়ে তবে তোমাকে বাঁচাবো কোনোখানে, সংযোগ কোথায় পাবে, খুঁজে তাকে পাবে না কোথাও, যতই সহজ বল, সহজেরও 2000 মানে। ভালোবাসা অর্ধেক স্থপতি, যখন এক জীবনের কাজের আমূল ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে ভাবি এইবার তাহলে কোন দিকে যাব, যখন এক পা থেকে আর এক পায়ের দূরত্ব মনে হয় অলিক যোজন ছায়ায় ঝাপসা হয়ে থাকা স্থিরতা, যখন মূর্তির কোনো এক নিরর্থ খণ্ড হাতে তুলে নিয়ে মনে পড়ে কোন মূর্খের স্বর্গে ছিল আমার বসবাস, কেননা আমি ভেবেছিলাম জাগিয়ে তুলতে পারি তোমার হৃৎপিণ্ড, তোমার সত্তা, যখন সেই স্তূপের ভিতর থেকে কেঁপে ওঠে হাজার হাজার নিষ্প্রাণ আঙুলের উৎক্ষেপ, যখন তার অনুচ্চার অভিযোগ গড়িয়ে পড়তে থাকে আমার সমস্ত ব্যর্থতার গায়ের উপর আগুনের ঝর্ণা, যখন কোষগুলির মধ্যে চিৎকার শোনা যায় বলো তাহলে বলো এইবার কোন পথ আর বাকি রইল অবাধ আস্তরণের সামনে, ঠিক তখনই স্বপ্নের চেয়েও মিথ্যেই ভ্রষ্ট সচলতার দিকে তাকিয়ে আজ খুঁজে বেড়াই অন্য আরও অর্ধেক, কেননা ভালোবাসা অর্ধেক স্থপতি। শিশুরাও জেনে গেছে কি হতভাগ্য সেই দিন যখন শিশুরাও জেনে গেছে গাছ কোনো কথা বলতে পারে না, আর সাত ভাই চম্পাকে ডাকতেও পারে না কোনো বার পারুল বনের রূপকথা, কি হতভাগ্য সেই দিন যখন বুকের ভিতর দিকে ছুটে যায় বাঁধ ভাঙা জল কিন্তু চোখ তাকে ফিরেও ডাকে না, শুধু অযুত আতশবাজি শোভা হতে হতে শূন্যের গহ্বরে ভেঙে অন্ধ হয়ে দেখে পাথরের মুখচ্ছবি নেই কিন্তু মুখের পাথর ছবি আছে, কি হতভাগ্য সেই দিন যখন গর্জন তেল ভুলে শুকনো দাঁড়িয়ে থাকে নিঃস্বপ্ন প্রতিমায় কোনো গাছ আর একটাও কথা বলতে পারে না এই হিমানির ঘরে, কি হতভাগ্য সেই দিন যখন চম্পাকে বুক ভরে ডাকতেও পারে না কোনো পারুল, আর শিশুরাও জেনে গেছে সেই সব কথা। যন্ত্রের এপার থেকে, যন্ত্রের এপার থেকে কথা বলতে বলতে শব্দগুলি জলস্তম্ভ, তোমাকে তারা ছুঁতে পারে না আর তুমিও দেখতে পাও না মুখচ্ছবি কোথায় কিভাবে ভাঙে, কেননা কেবলই স্তম্ভ, জল নেই, স্নান জল নেই, অথবা বালির ঝড় উল্টো মুখে ছুটে যাওয়া পথে পথে পেতে রাখা জালগুলি কিছু ওড়ে কিছু বা জড়িয়ে যায় পায়ের ভিতরে অন্ধকারে মজ্জার ভিতরে, আমি বলি এই শব্দ ছিল শুধু নৌকো হয়ে তোমাকে সে তুলে আনবে আমার ঘুমের কাছে, বিশ্ববিকাশের কাছে, যে কোনো ঘুমের মধ্যে নতুন জন্মের ভ্রূণ আছে ভেবে ডাক দি শোনো। যন্ত্রের এপার থেকে সেই সব শব্দ আজ ঘূর্ণমান সুদর্শনে ছিঁড়ে দেয় অর্থদল, নতুন জন্মের কথা গুঁড়ো হয়ে ঝরে পড়ে এধারে ওধারে, আর তোমাকে ছোঁয় না তারা, তাই প্রতিটি মুহূর্ত দিয়ে অবিচুয়ারির স্তূপ গেঁথে। যন্ত্রের এপারে আমি বসে থাকি, বসে থেকে ভাবি যদি একদিন কোনো এক রাত্রিবেলা অতর্কিত অন্ধকারে তোমার বুকের সব রুদ্ধ পাপড়ি খুলে খুলে শহর সমুদ্রে নামে, শহর সমুদ্রে নামে স্নান নিতে ঘুমের ভিতরে,
কে আমাকে ডাকল, আমি জেগে উঠলাম। অন্ধ এই অন্ধকারে শব্দ হলো ফুল রক্তমুখী, বুকের উপর দুলছিল তার রং ধাতুর মতো। কে আমাকে আনল গুহার তলে, পাথরগুলি বিস্ফার চায় তারার মতো জলে, দুয়ের মধ্যে শূন্য আসে বিশ্বভুবন জোড়ায়। কে আমাকে ডাকল এই শূন্যে ঝাঁপ দিতে, রক্তমুখী চূড়ার থেকে সজল পৃথিবীতে। গন্ধর্ব উন্মাদ, তুমি অর্থহীন হাতে উঠে এসে জলমণ্ডলের ছায়া মাখিয়ে গিয়েছো এই মুখে, তবু আজও বৃষ্টিহারা হয়ে আছে সমস্ত প্রবেশ। আমারও পায়ের কাছে চাপ চাপ রক্ত লেগে আছে, আমি সর্বনাশ দিয়ে সর্বনাশ বাঁচাতে গিয়েছি, হাত ছুঁতে গিয়ে শুধু আগুন ছুঁয়েছি। আর তুমি শূন্যের ভিতরে ওই বিষণ্ন প্রতিভাকণা নিয়ে আমার মুখের দিকে চেয়ে আছো বিষম পাহাড়ে। গান কেউ অন্ধকারে নিজে নিজে লেখেনি কখনো, আমাদের সকলেরই বুকে মেঘ পাথর ভেঙেছে, সে শুধু তোমার জন্য গন্ধর্ব। তোমার হাত ছুঁয়ে এই শিলা গুল্ম চিরজাগরুক বোধ নিয়ে আসে গন্ধর্ব। যেখানে তুমি দাঁড়িয়েছ তার ঘন নিচে সবুজ ভাণ্ডের ওই বর্তুল গহ্বর থেকে আজ মানুষের স্তব ওঠে, হলাহল ওঠে মাঝে মাঝে। সে কুয়াশা জাল থেকে তুমি দেখো কিভাবে সজল আঙুল পাতার প্রতি বিন্দু বিন্দু মুছে দিয়ে যায়। সে পাতা মেয়ের দল কপালে তিলক করে রাখে। সেদিন বিকেলে তুমি কুড়িয়ে নিয়েছো পাইন ফল, চুম্বন করেছো তাকে শঙ্খের ফুৎকার মতো, আর ধ্বনি তার আলো হয়ে গড়িয়ে পড়েছে দিকে দিকে, গহ্বর অঞ্জলি তুলে উঠেছে পায়ের খুব কাছে। কে বলে বিচ্ছেদ তবে ঘাসের রোমাঞ্চ ধমনীতে, শূন্য মাটি সপ্ততল এক সূত্রে বেঁধেছে বুকে। যদি বলি হাত ধরো ভয় পাও, সবারই হাতের ভিতরে আর এক হাত জেগে ওঠে, আরো আরো হাত, কোন হাত কার কেউ জানে না। তার পথ চলি শতভুজ বহুমুণ্ডে, আড়ে আড়ে চেয়ে দেখি শুনি যদি কেউ গান গায়, চিত্ররথ হংস বিশ্বাবসু গোমায়ু তুম্বুর নন্দী যদি গেয়ে ফেরায় আমাকে আমার নিজের কাছে। আসমুদ্র হিমাচল ছুঁয়ে যদি তুমি হাত ধরো একই হাত, কিন্তু দূরে কাছে তোমার সমস্ত গানে ডানা ভেঙে পড়ে আছে বক, বিতস্তা বা চন্দ্রভাগা শতদ্রু বিপাশা ইরাবতী তার সব স্রোত নিয়ে ধুয়ে নিতে পারেনি সে লাল। প্রতি রাত্রে মরি তাই, প্রতিদিনে আমি হন্তারক। কিংবদন্তি জানে সেই বুড়োটির কথা, যে এখনো খরায় জড়ানো দিনে মাটির আঘ্রাণ নিতে নিতে বলে দিতে পারে বুকে কোনখানে জমে আছে জল। সমস্ত গায়ের লোক তার শীর্ণ চোখে চেয়ে থাকে। সেই বুড়ো মরে গেলে পৃথিবী অনাথ হবে নাকি, আমাদের জন্য আর ভগবতী জাগাবে না কেউ? গন্ধর্ব বিশ্বাস রাখো, আমরাও জেনেছি শরীর, এইখানে শুয়ে আজ মাটির উপরে কান পেতে কেঁপে ওঠা তার সব দেশ জোড়া ধ্বনি ছুঁতে পাব, সমস্ত ফাটল ঠিকই ভরে দেব জাতকের বীজে। কেননা বিনাশ সেও কোষে কোষে উৎস রেখে যায়, আমাদেরও বুকে আজ জমেছে আগুন ভরা জল। গন্ধর্ব সেদিন খুব মাথা নিচু করে বসেছিলে,
ভিখিরির মতো অন্ধ গলিতে রকের পাশে একা, তোমারও কি স্বর ভাঙা? তবে আর কার কাছে যাব? তোমার ধৈবতে আজ নিজেকে লাঘব করে নিয়ে দু একটি কথা শুধু বলে যাব সোজাসুজি চোখে। ভেবেছি কত না দিন, জপেছি কত না দিন রাত। তুমি জানো কে আমাকে আজকের মুহূর্ত পাব বলে ছল বল মিথ্যে দিয়ে সাজিয়ে দিয়েছে মধ্যরাতে, এবং বলেছে যাও অধিকার করে নাও ওকে, কোনো লজ্জা লজ্জা নয়, কোনো মিথ্যে মিথ্যে নেই আর। আর আমি সেই লোভে ঘূর্ণি পাকে মায়াজাল ছুঁড়ে তুলেছি হাঙর, আর তারই মুখে হেরেছি মাধুরী। সে মাধুরী কি দিয়ে যে খুঁড়ে গেছে সব গঞ্জ গাঁও এ অন্ধ গলিতে বসে, তুমি কি জানতেও পাও সেটা? পদ্মপুকুরের নামে মুঠো ভরা এক গর্ত জল, তার মধ্যে ডুব দিয়ে উঠে আসি অবিকল মুখে অবিকল, কিন্তু তবু আমাকে চেনে না কেউ আর। এ মোহিনী ডোবা আজ দিয়েছে বা আর এক জীবন, কিন্তু কেন চেনে না সে? জন্ম জন্ম বেঁধে রাখা বীজে আমার সুষুম না ছেড়ে কোথায় সে পালাবে ভেবেছে? দেখনি কখনো আগে? আমি ডেকে বলি, সে আমাকে ভূতগ্রস্ত ভেবে দূরে সরে যায়। আমি ছুটে গিয়ে জাপটে ধরি সে আমাকে, তারপরে কে বা আমি সে কে কিছু স্পষ্ট নয় আর। ঝলকে ঝলকে থেকে থেকে উগরে ওঠা শ্লেষ্মা পাঁক ঘূর্ণি যেন সুধার অসধারে ছড়ায় দিগন্তে দিকে তলে অবতলে ঊর্ধ্বে অধে। কোথায় দাঁড়াবো আর তখন তোমার পাশে ছাড়া? তবে কি তোমাকে কাল আহত করেছি ভুল করে? কথা যদি আজ আর কোনো কথা না বলে কখনো, মুখোমুখি কথামালা আমাদের কত দূরে নেবে? টোকা দিয়ে দেখি তাই কি বলে সে, কিছু কি বলেছে? বেঁচে আছে, মরে গেছে, বাঁচা মরা এক হয়ে আছে, নাকি ও চিতায় ছুঁড়ে ফেলে দিয়ে বাতিল খোলস অক্ষরের মুখে শুধু বুনে দেওয়া হালকা নীল নাচ? এক বিন্দু বেঁচে থাকা চেয়েছিল স্তব্ধ কথাগুলি, চেয়েছিল ধ্বনি তার ১৯৯০ থেকে ঘুরে দাঁড়াবে তোমার দিকে মুখ তুলে। লোকেরা যে বলে আচ্ছা চলি দেখা হবে, কোনখানে দেখা হতে পারে? কোথাও ঠিকানা আছে, কোনো অভিজ্ঞান, কোনো ছুত? কিভাবে বলবে তবে উঠে এসো গান গাও বাঁচো গন্ধর্ব, তুমিও যদি মাথা নিচু করে বসে আছো। মনে করো সেই রাত এক সেল থেকে অন্য সেলে স্ট্রেচার বাহিত চলা উত্তান মুখের ক্ষত নিয়ে, মুহূর্তের ভুলে চোখ মেলতে গিয়ে রক্তের ঝালরে বন্ধু আকাশের মুখে দেখা সেই একই মতো তারা, প্রতিটি ক্ষতের মধ্যে অর্বুদ কালের মাইল মাইল পথ পড়ে আছে, তবু মনে হয় এত কাছাকাছি। কিন্তু তারও জ্যোতি ছিল, সে ক্ষতের স্রোতবেগ ছিল, পাথর ঘষ্টানো মুখে পাথরের ভাস্বরতা ছিল, বাণীর বিবাহ ছিল এক সেল থেকে অন্য সেলে। আর আজ শুলাবনী ক্ষতহীন মুখের রেখায় সব ঘাস হয়ে আছে মরা ফড়িংয়ের ডানা, চোখে ব্যথা নেই, চমৎকার অষাঢ় দিনেরা ঘিরে আছে দিকে দিকে। আমারও যে একদিন ছিল কিছু তার একমাত্র চিহ্ন হয়ে পড়ে আছে শহীদ স্ট্রেচার। সেদিনও তোমার সঙ্গে দেখা হলো গলির বাঁ পাশে, ভালোই তো আছো মনে হলো,
চোখের কোণের দাগ চোখে পড়েনি। তুমি ওকে ক্লান্ত হও ভাবিনি তা। তারপরে বহুদিন খুঁজেছি বাজারে পথে ঘাসে, খুঁজেছি যখন ওরা টেনে ছিঁড়ে আমার পালক কপালে উল্কির টানে পাড়ার তাণ্ডবে ছোঁড়ে হোম আলগা করে নিতে চায় হাত উরু বুক মূর্ধা চোখ ছড়ানো কবন্ধ থেকে তুবড়ি জ্বলে ওঠে অন্ধ বুহে, তখন সে ঘূর্ণি থেকে খুঁজেছি তোমার চলাচল। আজ সব ছেড়ে এসে দেখি তুমি বাঁকানো খিলানে কাঁচে ঢাকা মমি হয়ে শুয়ে আছো ছায়া জাদুঘরে। এবারের মতো আর ছুঁয়ে দেখা হলো না তোমাকে। খোঁড়া পায়ে এতদূর এসেছি কি কিছু না পেয়েই ফিরে যাব ভেবে? শোনো, তোমার চাতুরি আমি বুঝি, হাতেরও আঙুল নেই, তবুও প্রথম থেকে ফের বানাবো ছবি ও গান, ছড়াবো উজাড় কথামালা, এক পায়ে শব্দ তুলে খুঁজে নেব ডেরা, আবারও তোমার সঙ্গে দেখা হবে হিমগিরি খাতে। ব্যভিচারী তুমি, তুমি যেখানেই যাও আমি যাব। আমারই পাঁজর ভেঙে যদি শুধু মশাল জ্বালাও, আমার করটি নিয়ে ধুনুচি নাচাতে যাও যদি, তবু আমি কোনোদিন ছেড়ে যেতে দেব না তোমাকে। এক শতাব্দীর পরে আর এক শতাব্দী আরও এক, আমি যদি নাও থাকি তবুও আমি পড়ে থাকি। বৈরাগী তলা, সেদিন কোথায় গিয়েছিলাম জানতে চেয়েছিলে, সহজ করে বলেছি বন্ধুকে, গায়ের নাম উজালডাঙা, সইয়ের নাম জবা, পথ গিয়েছে বৈরাগীদের বুকে, শরীর থেকে শীতের বাকল শহর গেছে খুলে, মাথার উপর ছড়িয়ে গেছে হাঁস। ঠিক তখনই সৌরধুলোয় অন্ধ বলেছিলাম এই গোধূলি অনন্ত সন্ন্যাস, অমনি সবাই প্রান্তে মিলায় ঝাপসা রেখে আমায়, সঙ্গিনী যায় বৈরাগী গৌরবে, দুহাত দিয়ে ধরেছিলাম রইল না তো তবু, হাতেই কোনো ভুল ছিল কি তবে? সেতু, অনেকদিন তেমন কোনো কথাও বলছি না, কেন তা তুমি ভালোই জানো, অতিথি সৎকারে কথারা বড় ব্যস্ত ছিল, তাছাড়া তোমারও তো ছিল নিপাট নির্দয়তা, মুখ ফেরানো ব্রত। অনেকদিন তুমি তোমার গোপন সংসারে ডাক দাওনি সাহস করে, ছিলাম দিশেহারা, চকঝমকে ঝলসানো মন ভুলেও গিয়েছিল বেঁচে যখন ছিলাম আমার সঙ্গী ছিল কারা। তাকাও না আর চোখের দিকে, আমিও চাই না, না তাকাবার অজুহাত আছেও হাজার হাজার, একটা কথাই ঘুরতে থাকে অন্দরে কন্দরে, তোমার আমার মধ্যে এখন সেতু কেবল বাজার। এটা শেষ কবিতা, একটু বড়। আরুণি উদ্দালক, আরুণি বললেন, আমি জ্ঞানার্থী, গুরু আদেশ করলেন, যাও আমার ক্ষেত্রের আল বাঁধো। পরে তার ব্যাকুল আহ্বানে উঠে এসে বললেন আরুণি, জলপ্রবাহ রোধ করতে না পেরে আলে আমি শুয়েছিলাম, এখন আজ্ঞা করুন। ধৌম্য জানালেন, কেদারখণ্ড বিদারণ করে উঠেছ বলে তুমি উদ্দালক, সমস্ত বেদ তোমার অন্তরে প্রকাশিত হোক। মহাভারত। তবে কি আমি ভুলে যাই,
দিক চক্রবাল শুধু বাসা বানাবার অন্য ছল, তবে কি অস্তিত্ব বড় অস্তিত্বের বেদনার চেয়ে? কার বাসা, কতখানি বাসা? তোমার সমগ্র সত্তা যতক্ষণ না দাও আমাকে, ততক্ষণ কোনো জ্ঞান নেই, ততক্ষণ পুরনো ধ্বংসের ধারে অবসন্ন শরীরের দিঘি, নীল কাচে আলো লেগে প্রতিফলনের মতো স্মৃতি, রাজবাড়ি, কবুতর ওড়ানো চত্বর, ভাঙা গ্রামে পড়ে আছো। শোনো, তবু একজন ছিল এই ধুলা শহরে আরুণি, সে আমাকে বলে গিয়েছিল আল বেঁধে দেবে সে শরীরে। আমি গুরু অভিমানে বসে আছি সেই থেকে। দিন যায়, রাত, আবার রাত্রির পরে দিন, অস্পষ্ট দুহাত নেমে আসে জানুর উপরে, জানা ও কাজের মধ্যে বহু সেতু দেখাশোনা নেই, ঘরে ঘরে সকলেই নিঃসঙ্গ প্রস্তুত করে লক্ষ্মী উপাসনায়, যে যার আপন সুখে চলে যায় পূর্ণিমার দিকে, আমার নিশ্চিল বসে থাকা, বিকল্প বন্ধুতা দেয় ঘটে জমে থাকা জল অলস মন্থর, হৃদয়ের কাছাকাছি মুখ নিলে ঘুরে যায় পাঁচটি পল্লব পাঁচ দিকে, আর সেই অবসরে ফেটে যায় জলস্রোত, কেননা প্রকৃতি নাকি শূন্যের বিরোধী। বলে গিয়েছিল বটে, আছে কি না আছে কে বা জানে, ভুলে যায় লোকে, আবার সমস্ত দিক স্থির করে জল। এও এক জন্মাষ্টমী, যখন দুহাত জোড়া নীল শিশু হাতে নিঃস্ব দেহ জল ভেঙে যায়, আলোর কুসুম তাপে ছড়ানো গোকুল, যে কোনো যমুনা থেকে পায় বাজে বিপরীত চৌকাঠে জড়ানো তিন বোন, মুহূর্তের তুড়ি লেগে উড়ে যায় সমূহ সংসার, কেননা দেশের মূর্তি, কেননা দেশের মূর্তি দেশের ভিতরে নেই আর। গড়ে তুলবার দিকে মন দেওয়া হয়নি আর কি, সহজেই বাঁধ ভেঙে যায়। চেতাবনী ছিল ঠিক, তুমি আমি লক্ষ্যই করিনি কার ছিল কতখানি দায়, আমরা সময় বুঝে ঝোপে ঝোপে সরে গেছে শৃগালের মতো, আত্মপাতনের বীজ লক্ষ্যই করিনি। আমার চোখের দিকে যে ভিখারি হেসে যায়, আমি আজ তার কাছে ঋণী, এত দ্বিধা কেন বলে লাঞ্ছনা করেছে যারা তাদের সবার কাছে ঋণ। অবনত দিন ভাবে একা বাদ দেবে, তা কি কখনোই হতে পারে? আমাদের বিশ্বাস ঘটে না, আমাদের ঘরে ঘরে প্রতি পায়ে জমে ওঠে পলি, আর অলিগলি আতুর বৃদ্ধের হাতে খুঁজে ফেরে হারানো শরীর, আমাদের ঠোঁটে ওঠে হাসি, দুপুরে বাতাস ভরা কেঁপে ওঠা অশথের পাতা যেমন নির্জন শব্দ তোলে, এখনো অম্বার স্বর ততখানি ঝরে পড়ে, সুমন সুমন আমাদের চোখে ভাসে সাবেক করুণা, অথবা কখনো নিজেরই অথর্ব দেহ যেমন ধিক্কারে টেনে প্রতি রাত্রিবেলা তোমার মুক্তির পায়ে ছুঁড়ে ফেলে দিই, তেমনি দূরের জলে দিয়ে আসে মৃত গাভী গলিত শুকর আর তোমাকেও মা, মুখে যে আগুন রাখি তত পুণ্য রটে না আমার, মৃত্যু শোকে কার অধিকার, কেবল অম্বার কণ্ঠ এখন নদীর জলে সুমন সুমন, আর আমি বলে উঠি এসো এসো, উঠে এসো, উদ্দালক হও, স্পষ্ট হও, বাঁচো। শুধু মূর্খ অভিমানে বসে থেকে জলস্রোতে কখন যে আরুণি সুমন তৃষ্ণা দেবতার মূলে একাকার হয়ে যায়, তা আমার বোধেও ছিল না। কখনো চোখের জল হয়ে ওঠে সোনা, কিন্তু কখন? সে কি এই আচ্ছন্ন বিলাপে? দীর্ঘ আল পথ ঘুরে এই কুব্জ ক্যারাভান তোমার দুয়ারে এসে ভিখারি দাঁড়ায়, আর তুমি
শোকের আতশ গড়া তুমি কি সুন্দর মজ্জাহীন রাত্রিগুলি ওড়াও আকাশে, বণিকের মানদণ্ড মেরুদণ্ড বানাও শরীরে, বেতন যোগাও চোখে প্রত্যহ যাপন ছলে রাজপথে অন্ধকার ঘরে। তখন হে নগর দীপান্বিতা ভাস্বতী নগরী আকণ্ঠ নাগরী, মহিষের ধস্ত দেহে যত লক্ষ রক্তবিন্দু জ্বালায় শকুন, তোমার রাত্রির গায়ে তার চেয়ে বেশি ফুল ঝুরি, পোহালে সর্বরি তোমারই প্রভাত ফেরি মেতে ওঠে ত্রাণ মহোৎসবে। হবে তাও হবে, মাথা খুব নিচু করে সবুজ গুলমের ছায়া মুখে তুলে নিলে ওর দেহ হয়ে ওঠে আমাদেরই দেহ, তাছাড়া এ অভিজ্ঞতার অন্য কোনো মানে নেই। যখন আঙুল থেকে খুলে পড়ে নির্মল নির্ভর, তখনও দুখানি হাত দুঃখের দক্ষিণ পাশে স্থির রাখা, আরও একবার ভালোবাসা, এই শুধু, আর কোনো জ্ঞান নেই। আর সব উন্নয়ন পরিত্রাণ ঘূর্ণমান অগণ্য বিপণী দেশ জুড়ে যা দেয় তা নেবার যোগ্য নয়, আমাদের চেতনাই ক্রমশ অস্পষ্ট করে সাহায্যের হাত, আছে সব সমর্পণে এমনকি ধ্বংসের মধ্যে আবার নিজের কাছে ফিরে আসা বাঁচা। তাই যে বলেছে আজও এই প্লাবনে সংক্ষোভে মেঘে আমার সমস্ত জ্ঞান চাই, সে বড় প্রত্যক্ষ চোখে আপন শরীর নিয়ে বাঁধ দিতে গিয়েছিল জলে। লোকে ভুলে যায় সহজেই ভুলে। নমস্কার। I just do not know how to bring this evening to an end because the recitation and the depth and the sensitivity with which this great evening has been captured will live on and on and on. But I can't help not thinking with the softness of his recitation, a poem which is so appropriate, I think, when he says that halka kore kotha bolo na hole ami shunte pari. It is absolutely unbelievable that any of us would like to speak anymore or with a greater amount of emotion than what we've experienced. Thank you, all of you. May this evening live forever. Thank you. Yeah, I don't know.